করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো। আর এখন সবাইকে একটা কথাই বলবো যে সবাই সবার ঘরের মধ্যে থাকেন। আসলে এই কথাটা বলতে বলতে আসলে বেশি বোর হয়ে গিয়েছে কথাটা শুনতে শুনতে বলতে বলতে, কিন্তু কিছু করার নেই। আসলে দেশের যে অবস্থা, এতে আসলে এই কথা বলা ছাড়া কোনো কিছু বলার নেই। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা নতুন রেসিপি ভিডিও শেয়ার করি, খুবই সহজ এবং সিম্পল। আপনারা যারা ঘরের মধ্যে আছেন তারা ভাবছেন কি করবেন, কোনো কাজ না থাকলে এই রেসিপিটা খুব কুইকলি করে নিতে পারেন। সেটা হচ্ছে কাপ কেক বা মগ কেক যেটাই বলেন। তো আমি আজকে আপনাদের সাথে সেটাই একটা রেসিপি শেয়ার করে দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর বেল আইকন টিপে দিয়ে আমার পাশে থাকবেন। এটাই আমি আপনাদের কাছে আশা করতে পারি। তো আমি যে কেকটা বানাবো সেই কেকটার নাম হচ্ছে রেড ভেলভেট মাগ কেক। তো অবশ্যই মাগ লাগবে। আমি একটা কাপ নিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে, কেক বানাতে অবশ্যই বেকিং পাউডার লাগবে, আমি বেকিং পাউডার নিয়ে নেব। আর কোকো পাউডার তো লাগবেই, মাস্ট বি কোকো পাউডার লাগবে, কোকো পাউডার নিয়েছি। আর এখানে আমি রেড ফুড কালার নিয়েছি, কারণ যেহেতু রেড ভেলভেট সেহেতু রেড ফুড কালারটা লাগবে। তো রেড ফুড কালার নিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে আর এখানে নিয়েছি চিনি। আর অবশ্যই লাগবে হচ্ছে ফ্লাওয়ার্স, মানে আটা, ময়দা, সুজি মানে লাগবে। আর নিয়েছি হচ্ছে তেল, আর চকলেটও নিয়েছি। তো কিভাবে বানাই চলো দেখি। তো খুবই সহজেই হয়ে যাবে। এটা হচ্ছে 1 মিনিটেই লাগবে ওভেনে দিতে, ওভেনে 1 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো 1 মিনিটের মধ্যেই তোমরা চাইলে ঘরে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি রেড ভেলভেট মাগ কেক পেয়ে যেতে পারো। একটু কষ্ট করা লাগবে তোমাদের, কারণ তোমাদের নিজেদেরই তৈরি করতে হবে। আর আসলে কোনো কষ্ট নাই, কারণ এখন যে সময়, সব সময় ঘরের মধ্যেই আছো, ভাবছো কি না কি করব, কি না কি করব। তো এর থেকে ভালো কোনো কাজ হতে পারে না। তোমরা সহজেই কেক বানাতে পারো, দেন কুকিজ বানাতে পারো, ব্রাউনি বানাতে পারো, ব্রাউনি, হ্যাঁ ব্রাউনি বানাতে পারো। ও, তো চটপট করে আমি আমার প্রসেসিংটা শুরু করে দিই। দেন তোমাদের আমি দেখাচ্ছি কেকটা খেতে দেখতে কেমন হয়। তো চলো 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 প্রসেসিং শুরু করা যায়। একটা কথা বলি, যেটা হচ্ছে না বলেই নয়, সেটা হচ্ছে তোমাদের তোমাদের কোয়ারেন্টাইন কেমন কাটছে তারপরে আমাকে একটু জানাও। কারণ আমি যখন জানলা দিয়ে দেখি বাইরের অবস্থা, আমি নিজের অবস্থায় হয়ে যায়। যাই হোক, আমি বেশি কথা বলেছিলাম, কেক বানাই। তো গাইস, এই তো কমপ্লিট হয়ে গেছে প্রসেসিং। এখন এটা আমি ওভেনে দিব। তো ওভেনে দিয়ে 1 মিনিট ওয়েট করতে হবে। 1 মিনিটের মধ্যে ইনশাল্লাহ এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ওভেনে দিয়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে হয়ে গেল। 1 মিনিট লাগবে এটা হতে। এটা মাইক্রোওয়েভে দিয়ে 1 মিনিট ওয়েট করব। দেন তোমাদের আমি দেখাচ্ছি যে কীভাবে 1 মিনিটের মধ্যেই তোমরা খুব সহজেই হোম কোয়ারেন্টাইনে ঘরের মধ্যে ভেলভেট মাগ কেক তৈরি করতে পারো। চলো। তো গাইস, রেডি হয়ে গিয়েছে আমার মগ কেক। আমি এখন তোমাদের, গরম, প্রচণ্ড গরম, আমি তোমাদের এখন খেয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। প্রচণ্ড গরম বাবা।
ধোয়া উঠছে কিন্তু। মজা। তো দেখতেই পাচ্ছ, ওমা কি গরম, দেখতেই পাচ্ছ খুব সহজেই তোমরা ঘরে বানিয়ে ফেলতে পারো রেড ভেলভেট মক কেক। খেতে কিন্তু অনেক মজা আর খুব সহজেই। দেখো ভেতরের এটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। খেতেও মজা, বানাতেও ইজি, খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারো। যদি কেউ ট্রাই করো তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে, লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এর থেকে ভালো কাজ হোম কোয়ারেন্টাইন আর কি হতে পারে। খুবই ইজি একটা রেসিপি, ছেলে মেয়ে সবাই খুব সহজে বানিয়ে ফেলতে পারবা। খুবই মজা। আশা করি আমার এই কেকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো তোমরাও কুইকলি এখনই বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু অনেক অনেক টেস্টি আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। তো যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ, আর বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশেই থেকো। সবাই ভালো থেকো, সবাই সবার পরিবারের সাথে থেকো। আল্লাহ হাফেজ।